আইডি কেবলের সাহায্যে হার্ড ডিস্ককে মাদারবোর্ডের সাথে সংযোগ করব। তবে আইডি কেবল সম্পর্কে আমরা একটু সতর্ক থাকব। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে সাইডে ব্লু কালারের একটা স্টেপ করা আছে, এই অংশটুকু আমাদের যে পাওয়ার সেকশনটা আছে হার্ড ডিস্কের ঠিক এই পাশেই থাকবে। এই পাশে থাকবে এবং এটা যদি আপনি ঘুরিয়ে এভাবে উল্টো লাগান তাহলে কিন্তু আপনি এটা লাগাতে পারবেন না। আইডি কেবলের এক সাইডে আমরা একটা কালার শেড করা থাকে, এখানে একটা ব্লু কালার দেখতে পাচ্ছেন এবং অনেক আইডি কেবলে রেড শেডও করা থাকে। তবে ব্লু এবং রেড কোনো সমস্যা না। এই অংশটুকু হার্ড ডিস্কের পাওয়ার সেক্টরের সাথে যে সাইডটি থাকে ঠিক একই প্যারালাল সাইডে আমাদের এই অংশটুকু সংযোজন করতে হবে। এবং আপনি যদি কখনো ভুলও করেন যে ভুলে আপনি উল্টো সংযোজন করেছেন কেবলটি, কিন্তু পারবেন না, কারণ এখানে একটি পিন আছে, লক্ষ্য করবেন যে কেবলের, এবং হার্ড ডিস্কের পোর্টেও এই উপরে একটি পোর্ট থাকে। একই পোর্টে না হলে এটা আপনি ঢোকাতে পারবেন না। অথবা দেখবেন আপনি যে এই পিনগুলির মাঝের একটি পিন অংশ বাদ আছে, এই পিনটি যদি আপনি উল্টোভাবে দেন তাহলে কোনো রকম এটা বসবে না। ঠিক একই পয়েন্টে রাইট পয়েন্টটি তাকে বসাতে হবে। একইভাবে মাদারবোর্ডের সাথে অপর অংশটিকেও আপনার সংযোগ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে দুটি আইডি পোর্ট আছে, একটি মাস্টার পোর্ট প্রাইমারি আর একটি সেকেন্ডারি। আমরা আইডি প্রাইমারি পোর্টেই প্রথম হার্ড ডিস্ককে আমরা সংযোজন করব, কারণ আমাদের হার্ড ডিস্ক মাস্টার হিসাবে এটি ইউজ হবে। তা আসুন হার্ড ডিস্কটি আগে আমরা এর কাছে ফেলে দিয়ে স্ক্রু লাগিয়ে দিই। অনুরূপভাবে আমরা সিডি রোম ড্রাইভও সংযোজন করব এবং সিডি রোম ড্রাইভের ক্ষেত্রেও মাস্টার স্লেভ দুটি পোর্শনই থাকে। এখানে আপনারা লক্ষ্য করবেন যে যদি আপনারা একই কেবলে সিডি রোম ড্রাইভ এবং হার্ড ডিস্ক দুটোকে সংযোজন করতে চান তাহলে প্রথমত আমাদের মাস্টার রাখতে হবে হার্ড ডিস্কে এবং স্লেভ রাখতে হবে সিডি রোমকে। এক্ষেত্রে আমরা দেখছি যে সিডি রোমকে অলরেডি স্লেভ করা আছে। আমরা সিডি রোম ড্রাইভ একইভাবে সংযোজন করছি। অনুরূপভাবে আমরা ফ্লপি ড্রাইভকেও তার স্লটে সংযোজন করব। এখন আমাদের হার্ড ডিস্ক, ফ্লপি ডিস্ক এবং সিডি রোম ড্রাইভ তিনটি সংযোজন হয়ে গেল। মাদারবোর্ডের সাথে হার্ড ডিস্কের আইডি কেবলগুলো সংযোগ করব। আমরা আগেই বলেছি যে আপনারা যে পিনটি দেখতে পাচ্ছেন এই পিনটির অপর একটি পিন মাদারবোর্ডের সাথেও খাঁজ কাটা আছে। ঠিক একই পজিশনে আমরা হার্ড ডিস্ক যেভাবে সংযোজন করেছি ঠিক একই প্রণালীতে আমরা মাদারবোর্ডের সাথে আইডি কেবলটি সংযোজন করব। তারপর প্রথম লিডটি দিব হার্ড ডিস্কের, এবং দ্বিতীয়টি আমরা দিব সিডি রোমে। এক্ষেত্রে আপনারা আরেকটা অবলম্বন করতে পারেন যে আমাদের আরও একটি সেকেন্ডারি পোর্ট রয়ে গেছে, ইচ্ছা করলে আমরা সিডি রোম ড্রাইভকে সেকেন্ডারি পোর্টও দিতে পারি। এক্ষেত্রে কোনো সমস্যা হবে না, যেহেতু আমাদের প্রথমটি মাস্টার এবং দ্বিতীয়টি সেকেন্ডারি করা আছে। আর এটি যেহেতু সেকেন্ডারি করা আছে আমরা সরাসরি সেকেন্ডারি পোর্টও দিতে পারি। আসুন এটি আমরা সেকেন্ডারি পোর্টে দিয়ে দিই। খেয়াল রাখতে হবে যেন এই রেড স্ট্রিপটি, কালার স্ট্রিপটি পাওয়ারের সাথে সংযোজন থাকে, অর্থাৎ পাওয়ার প্যারালাল থাকে। এটি হচ্ছে পাওয়ার এবং অপর অংশটি মাদারবোর্ডের সাথে সংযোগ হবে। দুটি পোর্টই আমরা ইউজ করলাম, একটি প্রাইমারি
অপরটি সেকেন্ডারি। তারপরের স্টেপ হচ্ছে আমাদের ফ্লপি কানেক্টর। এটি হচ্ছে ফ্লপির আইডি। এই অংশটিও ঠিক হার্ড ডিস্কের মতোই, এখানেও একটি স্টেপ করা আছে। এই স্টেপ অংশটুকুই আমরা মাদারবোর্ডের সাথে সংযোগ করব। এবং অপর অংশটি ফ্লপির সাথে অংশটি ফ্লপির সাথে সংযোগ করতে হবে। এরপরে আমাদের যে স্টেপ পাওয়ার, আমরা আগে দেখেছিলাম যে বিভিন্ন পাওয়ার স্লটগুলি, এই অংশটি আমরা এই যে সকেটগুলো আছে এগুলো সিডি রোম ড্রাইভ এবং হার্ড ডিস্ক ড্রাইভের একই, আপনি প্রত্যেকটাতে একই জিনিস লাগাতে পারবেন, কিন্তু শুধু ফ্লপি ড্রাইভের ক্ষেত্রে একটু ভিন্ন। দেখতে পাচ্ছেন আপনারা এখানে 4 পিনের ছোট এবং এটা 4 পিনের বড়। তো আমরা আসুন পাওয়ার কেবলগুলো সংযোজন করি। এবং আপনারা লক্ষ্য করে থাকবেন যে পাওয়ার সকেটের মাথার একটি অংশ কার্ভ আছে এবং আরেকটি অংশ স্ট্রেট আছে। তো আপনি ইচ্ছা করলেই ভুল ঢোকাতে পারবেন না, কারণ আপনি এটার ভিতরের অংশটা দেখলে বুঝতে পারবেন যে কতটুকু কোনটা কার্ভের দিকে আছে এবং কোনটা স্ট্রেটের দিকে আছে। ঠিক সেম পয়েন্টে দিয়েই আপনি যখন দিবেন এটা সংযোগ হয়ে যাবে। এবং ফ্লপি ড্রাইভের ক্ষেত্রে একই রকম আমরা দেখতে পাচ্ছি যে ফ্লপি ড্রাইভের এই অংশটাতে পাওয়ার কানেক্টর এবং এটা হচ্ছে ফ্লপির কানেক্টর। এটা আমরা সুন্দরভাবে ফ্লপিতে দিয়ে দিব। ফ্লপির সাথে পাওয়ার কানেক্টেড হয়ে গেল এবং মাদারবোর্ড সাথে সবগুলা জিনিসের সংযোজন হয়ে গেল। তারপর আমরা আরও একটি কেবল সংযোজন করব, সেটি হচ্ছে অডিও কেবল। সিডি রুমের আমরা পিছন দিকে লক্ষ্য করলে দেখব যে 8GB পোর্ট, এখানে 8GB মিলিয়ে আমরা এই কেবলটি এখানে সিডি রুমের সাথে সংযোগ করব এবং মাদারবোর্ডের সাথে এখানে আমরা লেখা দেখব যে সিডি ইন, এই পোর্টে আমরা অডিও কেবলটাকে সংযোগ করব। তাহলে সিডি রুম থেকে মাদারবোর্ডে অর্থাৎ ফুল সিস্টেমে আমার অডিও সিস্টেম সম্পূর্ণ হয়ে গেল। তবে বর্তমানে যে মাদারবোর্ডগুলো পাওয়া যাচ্ছে প্রত্যেকটা মাদারবোর্ডের সাথেই আমাদের সাউন্ড সিস্টেম বিল্ট ইন থাকে, এতে ঝামেলার পরিমাণও খুব কম।